অচৈতন্য হইতে চেতন হইয়া জ্ঞাপন করেন। এথাতে নৃপতি যদি জাগিয়া উঠিল, সকল বৃত্তান্ত যেন উজাড় দেখিল। না দেখিয়া চন্দ্র তারা পুষ্প উপবন, জলপূর্ণ হইলে যুগললোচন। সকল জগৎ যেন হইল অন্ধকূপ, না দেখিলে আখি ভরি এহেন স্বরূপ। হেনকালে নিশ্চিতে নিদ্রাতে যেই জন, কোমল নিশির ধূলি করয় মোচন। হিয়ার উপরে দেখি চন্দন অক্ষর, সেইভাবে পুনি কাঁপিল বিস্তর। জল বিনে মিন যেন ছটফট করে, তাহাতে ফেলিল আনি অগ্নির ভিতরে। যতেক চন্দন অঙ্গে যেন দিল দাগ, বারব অনল সম প্রেম অনুরাগ। কাঁচা কাষ্ঠে একদিকে লাগিল অনল, আরেক দিকে হস্তে যেন নিঃসরয় জল। নবঘন বসন্ত বরিখে জলধার, খঞ্চন উদরে যেন গজমতি হার। মোহন মূরতি গেল কোথাতে চলিয়া, প্রাণ হরি নীল মোর হৃদয়ে পশিয়া। হেন অপরূপ কভু নাহি দেখি আর, বসন্ত কালেতে হইল নিষ্ফল আমার। পাইব বসন্ত করি বহুত আরতি, কোন জনে উজাড়িল এমন বসতি। পুনি হেন বসন্ত কি পাবো আর বার, এহি সে ভাবিতে হয় জীবন দিবার। কন্যারূপ ভাবি কিছু চিত্ত স্থির করি, দেবমূর্তি স্থানে কহে মনে ক্রোধ করি। আহারে কপটি দেব শুনো মোর কথা, বৃথা তোরে সেবন করিল আসি এথা। সুফল পাইব করি সেবা করল তোর, অসুর সমান প্রায় তুই হইলি মোর। পাষাণে চড়িয়া যেবা হইতে চাহে পার, সে পুনি ডুবায় সত্য নাহিক উদ্ধার। পাষাণ সেবিয়া কেবা পাইয়াছে ফল, আজন্ম সিঞ্চিলে জল না হয় কমল। সেই সে পাষাণ যেবা পাষাণ পূজয়, আপনা শকতি যেবা লড়িতে না রয়। শ্লোক: মক্ষ প্রতিমা দেব বিপ্রদেব হুতাশন, যোগিলং প্রার্থনা দেব দেব নিরঞ্জন। মক্ষ সকলের দেব প্রতিমা, সে সার ব্রাহ্মণ সবের দেব অগ্নি অবতার। যোগী সকলের দেব অপ্ত মহাজন, সকলের দেবের দেব প্রভু নিরঞ্জন। কেননা পুজিলে সেই প্রভু নৈরাকার, জীবন মরণে যেবা করিবে উদ্ধার। অথমুখে সেবি আমি নাহি প্রয়োজন, রাখিতে না পারে যেবা আপনা লাঞ্ছন। করি পূজে ধরিলে সমুদ্র হয় পার, ধরিলে অজার পূজে ডুবে মধ্যধার। দেব বলে শুনোরে পাগল নরপতি, আপনে অশক্তি কি হইব আনগতি। পদ্মাবতী রাজবালা সখীগণ সঙ্গে, জীবনের হিত দেখি হইল মোর অঙ্গে। তার অঙ্গ দর্শনে হইল মহশ্চিত, না জানি আমাকে মারি গেল কোন ভীত। সহজে পাষাণ আমি অলরিত কায়া, ভক্তিভাবে হর পূজে আমি তার ছায়া। হর পূজো আমি তার ছায়া। তবে সে মানস সিদ্ধি হইব সহসাৎ, ভকত বৎসলা দেব গিরি জগন্নাথ। শুনি নৃপ বলে বৃথা কাকে দিব দোষ, যার উপাসক আমি সেই অসন্তোষ। নিঠুর চরিত্র হই প্রাণ প্রিয়া গেল, মোর অঙ্গে হুলি জালি বসন্ত খেসিল। দয়াল নিঠুর সেই সতত সন্তোষ, আপনে নিছুষি মাত্র মোর সব দোষ। সুনিশ্চিতে জানিল উপায় নাহি আর, আপনার অবয়ব দহি করি ছাড়। প্রিয়তমা লাগি যদি তেজিব জীবন, জন্মান্তরে পাবো আমি সে চন্দ্র বদন। সারভাব না পুজি পূজলি সে মূরতি, এবে বধ দিব সত্য মহাদেব প্রতি। এ বলিয়া পুঞ্জে আনি কাষ্ঠ রাশি, দহিতে হুলিত অঙ্গ সকল সন্ন্যাসী। কাকুনো পক্ষী যেন চিতা বিরচয়, তেন চিতা রচি সবে কইল অগ্নিময়। কাকুন পক্ষীর চিতার নাম শুনি, হরষিতে পুছিল মাগন গুণমণি। কাকুঞ্চ চিতানির চরিত্র কি রীত, ভ্রমভাঙ্গি কহ গুরু পক্ষীর চরিত। তাহান আদেশ শুনি মন কুতূহলে, পয়ার রচিয়া কহে হীন আলাওলে। কাকুনুচ পক্ষীর বয়ান:
কাকুনুজ নামে এক মহাপক্ষী বর হিন্দুস্তান দেশে থাকে পর্বত উপর। নির্মল শ্যামল অঙ্গ চরণ রাতুল, দীর্ঘপুচ্ছ আখি যুগ মানিকের তুল। হীরা যিনি চঞ্চ তার সব রুদ্রময়, আহার করিতে বায়ু সম্মুখে রহয়। পবন সম্মুখে জ্যোতি প্রসারয় চঞ্চু, রুদ্র রুন্দ্রপন্থে প্রবেশিয়া শব্দ হয় উঞ্চ। প্রতিরুন্দ্র পন্থে উঠে নানা যন্ত্র শব্দ, পশু পক্ষী মূর্ছা যায় শুনি হয় স্তব্ধ। সেই সুধাময় শব্দে হইয়া বিস্মিত, ভাবে তো বিভোল হই নাচে সুললিত। তাহার পশ্চাতে যেই স্থানে নির্জ হয়, নিত্যহ কাষ্ঠপুঞ্জ আনিয়া সঞ্চয়। চিরকালে এই মতে হয় কাষ্ঠ রাশি, তবে তার মৃত্যু উপস্থিত হয় আসি। সেদিন সমস্ত চঞ্চু করে প্রকাশিত, নানা মতে শব্দ উঠে অতি সুললিত। নানান ভঙ্গিমা করি নাচে সেই দিনে, পশুপক্ষী এক নাহি রহে অন্য স্থানে। সিংহ করি মৃগ ব্যাঘ্র একত্র মিলিয়া, চাহন্ত পক্ষীর রব একমতি হইয়া। এমতে নাচিয়া যদি পুরায়ত্ত আস, দুই পাখে কাষ্ঠপুঞ্জে করয়ে বাতাস। দৈবগতি কাষ্ঠপুঞ্জে লাগর আগুনি, সেই অগ্নি মধ্যে পক্ষী পরয়ে আপনি। ভস্মরাশি হইয়া গি শান্ত হয়ে যবে, এক ডিম্ব তার মধ্যে উপজয় তবে। সেই ডিম্ব হন্তে পক্ষী পুনি জন্ম হয়, যে মতো কহিল সেই কর্মে তো রহয়। মোর বাক্য মনে যদি প্রত্যয় না ধরে, মোহন্ত কুতুবে দেখো কহিছে আন্তরে। সেই সে ফরিদ আত্মারের বড় পীর, বেদ প্রায় তাহান বচন জানো ধীর। তেন চিতা রচি যোগী অগ্নি দিল যবে, স্নান আচরণ করি শুদ্ধ হইল তবে। পর্বত যিনি অগ্নি উঠিল আকাশ, সকল দেবতা মনে লাগিল তরাস। বারো বা অনল সম দেখি হুতাশন, তাহাতে বিরহ অঙ্গ করিব দাহন। বিরহ অনল যিনি কোটি গুণ হইব, পর্বত দরিয়া পুনি পাষাণ ফুটিব। কোন মতে শান্ত নহে বিরহ অনল, ভুবন পাতাল স্বর্গ দহিব সকল। আমরা সকল আগে দহি হইব ছাড়, যদি আসি বিষধ্বজে না করে নিস্তার। আয় প্রভু মহাদেব মৃত্যু দিব কায়া, যদ্যপি পাষাণ আমি হই তোমা ছায়া। তোমার প্রভাবে আমা পূজে সর্বজন, নহে তো পাষাণ পুঁজি কোন প্রয়োজন। আপনা নামের প্রভু রাখিয়া মহৎ, সাক্ষাতে হইয়া পুরো নৃপ মনোরথ। এত স্তুতি ভকতি করিতে মূর্তি সবে, ততক্ষণে জানিয়া সর্বজ্ঞ মহাদেবে। কেশরী বাহন সঙ্গে লইয়া পার্বতী, সত্তর গমনে আইস দেব উমাপতি। শিরে গঙ্গাধারী জটা গলে অস্থিমালা, অঙ্গে ভস্য পৃষ্ঠেতে পবন ব্যগ্র ছালা। কণ্ঠে কালকূট ভালে চন্দ্রিমা সুচারু, কক্ষে সিংহা ভূতনাথ করেতে ডমরু। শঙ্খের কুণ্ডল কর্ণে হস্তেতে ত্রিশূল, ওরের কলিকা যিনি নয়ন রাতুল। আসিয়া কহিল উদ্দেশ শুনো যোগীবর, আত্মঘাত মহাপাপ জগৎ ভিতর। বচনে শুনো অঙ্গে নাক্ষেপীয় আগি, তাহায় সফল লাগে মর যার লাগি। যার লাগে পুরী মর তার দিব্য লাগে, আমার বচন যদি না শুনহ আগে। কিবা তপ সাধিতে না পারি দেখি কষ্ট, কিবা যোগ নাম হইল সত্য হইল ভ্রষ্ট। সজীবন কায়া কেন জ্বালাও অনলে, এই প্রাপ্তি হইল এত কাল তপ ফলে। নিশ্চয় দেখিল যোগী মহাতেজ রাশি, কহিলা কি কাজে আমা বাক্য বিলম্বিসি। অন্তরের অগ্নি আমি সহিতে না পারি, নিষেধ না করো মোরে তিলক বিস্তারি। শুনো সিদ্ধাদেব আমি পদ্মাবতী লাগি, রাজাপাঠ সমস্ত তেজিয়া হইল যোগী। এই স্থানে আসি কন্যা দেব পুজি গেল, আমার অন্তরে দুঃখ শতগুণ হইল। অর্ধপ্রাণ ঘটে অর্ধ হইছে বাহির, জীবন মরণ দুঃখ না সহে শরীর। শিবমূর্তি সেবী কিছু না পাইল বর, তে কারণে বধ দিয়া তোমার উপর। তাহাতে আসিয়া দিলা অলঙ্গ সম্পদ, মৃত্যু হস্তে যেই বধে সেই নরবধ। পার্বতী রত্নসেনের সত্য বুঝিতে ছদ্মবেশে নিকটে যায় এবং যোগী রাজদ্বারে পার্বতীর আজ্ঞায় ভিক্ষা মাগিবার বয়ান। তখনে পার্বতী মনে উপজিল দয়া, কিছু সত্য বুঝিবারে বিরছিল কায়া। পরম সুন্দরী অপ্সরার রূপ হইয়া, নৃপতির বস্ত্র ধরি চলিল হাসিয়া।
শুনো রাজা, তোমার বিরহ অগ্নিলক্ষ্মী বিশেষ করিছ, বহু দান ধর্ম দেখি। রাজত্ব তেজিয়া সাধিয়া আছো তব যোগ, নিঃস্বার্থে দাহন বার্তা গেল ইন্দ্রলোক। তে কারণে সুরপতি পাঠাইল মোকে, তোমার সঙ্গে কৌতুকে থাকিতে মর্তলোকে। পুণ্যফলে তোমাকে প্রসন্ন দেবরাজ, অপ্সরা পাইলে পদ্মাবতী কোন কাজ। এখনে মরণ তেজ সিদ্ধি হইল যোগ, আমার সঙ্গে আজন্ম ভুজহ ভুঞ্জহ সুখভোগ। নৃপ বলে অপ্সরা শুনহ বচন, সত্যনাশ করে যেবা কাপুরুষজন। একভাবে প্রাণ দিলে মুক্তিপথ পায়, দুইভাবে নরকেতে পরে পরে সর্বথায়। নরকুলে জন্ম মোর এই সত্য ভাব, সত্য অপ্সরা হস্তে নাহি মোর লাভ। মনুষ্যের মহত্ব দিয়াছে করতার, যত দেবগণ দেখো নরপতি ছাড়। নরকুলে জন্মহরি দুর্বাসার কোপে, তিলমাত্র ইন্দ্র শ্রীভষ্ট কইল সাপে। নরকুলে জন্ম কৃষ্ণ নন্দের নন্দন, ব্রহ্মা আদি দেবে কইল চরণ বন্দন। পূর্বে রহস্য যত কহিতে অনেক, সাক্ষাতের বচন দেখহ পরতেক। পদ্মাবতী লাগি কইল ধন প্রাণপণ, তুমি অপ্সরা করো আমা আরাধন। করতারে নিজ অংশে সৃজিল মানব, দেব নর সমাগম অতি অসম্ভব। এতেক শুনিয়া দেবী ঈষৎ হাসিয়া, সকরুণ হই কহে হর সম্মধিয়া। দেখিল নৃপতি মনসত্য অজনিত, বিরহ অনলে দহিয়াছে সুনিশ্চিত। জড়িছে কন্যার ভাব মনে নাহি আন, কষিয়া কচটি পাইল হেম দশবান। বিশেষ তোমার প্রতি সংকল্পিছে প্রাণ, হত্যালয়ী কার্য নাহি দেও ইচ্ছা দান। ধার্মিক কপাল তুমি ভোলা মহেশ্বর, বিশেষ সাধক মোর ধার্মিক অন্তর। তবে সে শিবের মনে উপজিল দয়া, নিজ মূর্তি ধরিল সম্বরী সব মায়া। সিদ্ধামূর্তি দেখি নৃপ অঙ্গ সুললিত, লক্ষিতে লাগিল সব সিদ্ধার চরিত। সিদ্ধার শরীরে নাহি পরশয় মাক্ষী, কটাক্ষ বর্জিতে সিদ্ধা পুরুষে রাখি। সিদ্ধার শরীরে পুনি ব্যক্ত নহে ছায়া, বিশেষ দেখিল মহা তেজ পূর্ণ কায়া। চিনিরেক নৃপতি প্রত্যক্ষে মহেশ্বর, স্তুতি ভক্তি দণ্ডবৎ মাঙ্গিলেক বর। যজ্ঞ স্তুতি করিবারে মোর শক্তি নাই, এই সে ভরসা তুমি কৃপাল গোসাই। ভক্তবর্ষলা তুমি এই আশা করি, চরণ স্মরণ করি কিবা যাই মরি, কিবা জি মরি। এত কহি চরণে ধরিয়া নরপতি, বিস্তর কান্দিয়া কইল অনেক কাকতি। শ্রাবণের মেঘে যেন বরিশে নির্ভরে, পুণ্যস্রোতে ছাইলেক ধরণী উপরে। কৃপার সাগর হয় স্নেহযুক্ত হইয়া, কহিতে লাগিল তবে নৃপ সম্বোধিয়া। না কান্দ নৃপ কান্দিলা বিস্তর, মনোবাঞ্ছা সিদ্ধি হবে আমি দিলে বর। আগে দুঃখ সহিলে পশ্চাতে সুখ পায়, বিধি যাহা করে কভু খণ্ডন না যায়। এবে যোগ সিদ্ধি হবে না হইও বিকল, আমা দর্শনে তোর হইল নির্মল। উপদেশ বাক্য মোর শুনহ রাজন, বিন্দিসিন্ধু নাদি চোরে নাহি পারো ধন। সেই কার্যে আসিয়াছ কর যোগ শিক্ষা, গড়ে উঠি নৃপ আগে মাঙ্গ সেই ভিক্ষা। উঠিতে না দিলে পুনি সিন্ধ দিয়া যাবে, প্রাণপণ করিলে সে মনোবাঞ্ছা পাবে। প্রাণ উপেক্ষিয়া সিন্ধু মাঝে করে যত্ন, তবে সে ডুবালু প্রায় পায় বহু অমূল্য রত্ন। যাবতে না করে যোগী আপনা বিনাশ, তাবতে না পুরে যোগ সিদ্ধি মনোয়াস। আপনা করিয়া নাশ ভাবহ যাহারে, কার্যসিদ্ধি হবে মাত্র রাখহ তাহারে। প্রকটে কহিও কথা লোকাচার যত, গোপনে রাখিও মন যথা মনোরথ। আমি করিতে হারয়ে সব কাজ, আপনাই সব আছে শুনো মহারাজ। জীবন থাকিতে যদি মরে একবারে, পুনি কোথা মরণকে মরে কেবা মারে। আপনা গুরু যোগী আপনাই চেলা, আপনে সকল মাত্র আপনে একলা। যে চাহে করিতে পারে আপনে মরণ সত্য আপনে জীবন। আপনা করিয়া না সাপে সর্বময়, আপনে যাহাকে ভাবে সেই আপ হয়। এতে কহিয়া হর হইল অন্তর্ধান, শিষ্যগণ সঙ্গে নৃপ করিল পয়ান। যাইতে যাইতে গেল গড়ের নিয়র, মহাশব্দ হইল যোগী বেরিলেক গড়। দ্বার রক্ষগণে দ্বারে দিলে কপাট, কেহ বলে দূর দূর কেহ বলে কাট। উপরে থাকিয়া সবে দেখেন তো কৌতুকে, রহিলেক যোগীগণ দ্বারের সম্মুখে। নৃপতি আগে তবে হইল ফুকার, কোথা হন্তে যোগীগণ আইল গড়দ্বার।
প্রবেশিতে চাহে সবে অভ্যন্তর দ্বার, দ্বার বান্ধি রহিলেক দেখি বহুতর, কোথায় না দেখিয়াছি যেন যোগী টিট, পুছিতে উচিত হয় পাটাইয়া সিট। নৃপতি আজ্ঞায় চলিল দুইজন, কি হেতু আসিছে যোগী জিজ্ঞাসে বচন। রাগ চন্দ্রাবলী ছন্দ। আসিরা এবার করি নমস্কার, বলয়ে শুনো গুরুদেব, নৃপতি আদেশ কহিতে বিশেষ কহে পথ করি সেব। যবে বণিজার মিলিয়া পসার, বিকিকিনি করে হাটে, যবে যোগ শিক্ষা মাগিলয় ভিক্ষা, চাহ আপনার বাটে। গড়ের উপর কিসের অন্তর যাইতে চাহ যোগীরাজ, এথাতে রহন কোন প্রয়োজন কিবা মন চিন্ত কাজ। যবে আন ভাব তাতে নাহি লাভ, বুঝি দেখো সমাগম, তিলেক কপিলে মরিবা সকলে, নৃপতি সাক্ষাতে জম। এসব উত্তর শুনি যোগীবর, বলে শুনো নৃপদূত, দূত নাহি বনি যার শত্রু নাহি আকার, আমি যোগী অদ্ভুত। সুখ পরিহরি যোগী বেশ ধরি, আইলম ভিক্ষা মাগিবার, ভিক্ষা প্রাপ্তি হইল যাইব সকলে, কিবা প্রয়োজন আর পদ্মাবতী দান, নাগে নৃপস্থান পাইলে যাইব দেশ। না পাই যাবৎ রহিব তাবৎ, যদ্যপিও আয়ু শেষ, আর হেন দ্বার নাহিক সংসার যাইয়া মাঙ্গিতে ভিক, হাতেতে খাপড় মাগি এইবার আর কিছু নাহি ধিক। যেই যোগীজন ভিক্ষা লইতে মন আইস হয় নৃপতি ঘর, নৈরাশ যে জন সুধীর আসন, ব্রহ্মাকে না মাগে বর। কলির হাতেম অসখ্য অসীম, সুনরে রসিক মুনি, ঠাকুর মাগো নারতি কারণ, কহেহীন আলাওলে ভুনি। রায়বারের কথা শুনি রাজা ক্রোধ হয় এবং রত্নসেনের পত্র শুকে লই পদ্মাবতীর নিকট যায়। রাগ চমক ছন্দ। শুনিয়া সকোপে বলে নৃপতির সিট, কোথাতে নাহিক দেখি হেন টিট। যেই জন জ্ঞানবন্ত চতুর পণ্ডিত, আপনার যোগ্য কথা কহিতে উচিত। নৃপতি গান্ধর্ব সেন ইন্দ্র সমস্বর, হেন বাক্য বলিতে প্রাণের নাহি ডর। সিংহলের হস্তিপদে চূর্ণ যত হইবা, বজ্রপাতে গোলাঘাতে উড়িয়া যাইবা। ভিক্ষানাম পাশরিয়া নৃপ হইলে কোপ, সহিতে না পারে ইন্দ্র যাহার আটোপ। নৃপকুল সমদৃষ্টি না যার যথাৎ, হেনস্থানে ভিক্ষা মিলাইতে চাহ হাত। যজ্ঞ না বুঝি অক্ষম অভিলাষ, ভূমিতে পড়িয়া চাহ উঠিতে আকাশ। খগপতি অমৃত হরয় অনায়াসে, পক্ষী হই সেই শ্রদ্ধা করয়ে বায়সে। গমনের স্থল বুঝি পথ ধরে নাথে, বোঝা না লইও হেন নাহি সহে মাথে। পদ্মাবতী যেই পায় তার রাজ্যপাট, সুন্দরী নৃপতি গৃহে যোগী কপি কাট। নৃপ বলে যোগী কপি তত্ত্ব কাষ্টাসন, একভাবে যোগ পন্থ নহে দুই মন। আর যত কর্ম অভ্যাসশীলে সিদ্ধি হয়, আপনা দাহন বিনে যোগ সিদ্ধিময়। সিংহলের হস্তি ভয় নাহি মোর ভঙ্গ, সিংহসম মোর গুরু সদা আছে সঙ্গ। তোর সৈন্য হস্তি দেখি ক্ষুদ্র সমতুল, গুরুর প্রভাবে তিলে গিরি করি ধুল। তোর তীর গোলা গুলি যত বেদ মর্ম, কি করিতে পারে মোর গুরু আছে ব্রহ্ম। মরণের ভয় যার আছে হৃদ মাঝ, তাহাকে দেখাও ভয় আমাতে কি কাজ। এতেক শুনিয়া দূত চলিল সত্বর, কহিল সকল কথা নৃপতি গোচর। শুনি ক্রোধ হইল নৃপ অনল সমান, হেন বাক্য যোগীর এখানে আছে প্রাণ। হস্তি ঘোড়া কটক যাওক বহুতর, শীঘ্র মারো দুষ্টু যোগী বিলম্ব না করো। মন্ত্রী সবে কহিল শুনহ নরপতি, গুরুতর পাতক বসিলে যোগী জাতি। যিনিতে ভিখারি যোগী নাহিক মহিমা, দৈবগতি হারিলে লজ্জার নাহি সীমা। বিনিদেব বলে যোগী না করে সাহস, জয় কি বিজয় দুই দিগে অপযশ। সহজে অবোধ যোগী তাকে কিবা রোষ, সকল প্রকারে নৃপতিকে লাগে দোষ। প্রবেশিতে না পারিলে ঘরের অন্তরে, যথাতথা চলি যাবে না পাই উত্তর। নতুবা রহুক পক্ষ মাসেক পর্যন্ত, পাষাণ ভক্ষিব হেন আজকার দন্ত।
ক্রোধ সম্বরণ নৃপ পাত্রের বচনে, গড়দ্বারে থাকি যোগী ভাবে মনে মনে, এক না বুঝিল কিবা সিদ্ধিকার্যবাদ, নরপতির দূত আসি না দিল সংবাদ, স্বর্ণপরে বাঞ্ছা মোর পাখাহীন কায়া, বুঝিতে নারী তত্ত্ব প্রিয়া রসমায়া, সলিলের কত ধারা বহিল নয়নে, হীরামণি সুখ হাঙ্কারিল ততক্ষণে। সেই বার্তা পত্রে লিখি সুকেত সপিল, কহিতে সুখের চঞ্চু রাতুল হইল, আর এক সুখ বচন কহিও মনস্কাম, প্রথমে কহিও মোর সহস্র প্রণাম, উড়িয়া চলিল সুখ লই দুঃখ পাতি, সুবর্ণ মন্দিরে যথা বৈশে পদ্মাবতী, বসিয়াছে পদ্মাবতী হই মৌন রীত, দিবাকর বিনে যেন কমল মোদিত, বিষবৎ লাগে সুখ ভোগ গৃহবাস, মধুকর বিনে পদ্ম নাহিক উল্লাস, প্রথমে দর্শন হেতু দুঃখ বহুতর, দর্শনে পরশনে দুঃখ শতান্তর, প্রেমের অঙ্কুর যদি জন্মিল হৃদয়, বিচ্ছেদ শতত শাখা বৃক্ষপত্র হয়, অগুরু চন্দন যত মলয়া সমীর, কপটি সমান তহে অবরণ চির, সখীগণ মুখে প্রেম প্রসঙ্গ শুনিলে, সমীর সংযোগে অগ্নি শতগুণ জ্বলে, রক্ষ অবয়ব কেশ বসন মলিন, চাতকের শব্দ মনে ভাবে নিশিদিন, হেনকালে পত্র লই আইল হীরামণি, মহাতৃষ্ণা কুলে যেন পাইল সিন্ধু পানি, এতকালে সুখ মোরে করিলা স্মরণ, কিবা পন্থ ভুলি আইলা না বুঝি কারণ, প্রথমে বন্দিলা মন কহি প্রেমরস, দেখিয়া হইল তারে লক্ষ গুণ বশ, আমা প্রতি প্রেমী যদি থাকিত নিশ্চিত, দর্শন কালে কেন হইল নিদ্রিত, চন্দন ছিটন ছলে লেখিল অক্ষর, সলিল পরশে নিদ্রা ভাঙিব সত্তর, তথাপিও না জাগে না হইল সিদ্ধি কাজ, ব্যক্ত হইলে মান হাসি সখী কুলে লাজ, দেখিনু অপার যোগে সঙ্গে বহুতর, না পাই উত্তর কিছু মনে হইল ডর, মৃত্যুবৎ হইয়া গৃহে করিনু পয়ান, তোর দর্শন হেতু রাখিছি পরাণ, এবে কি বলিবা বল সুখ বিদাগত, কিবা প্রাণ রাখিবা নতুবা স্ত্রীবধ, সুকে বলে রানী হেন কহিতে উচিত, বিচ্ছেদে হানিয়া গাও পোড়হ অঙ্কিত, তোমা দর্শনে মাত্র দৃষ্টিস্বর ঘাতে, অচেন মূর্ছাগত পড়িল ভূমিতে, সুগন্ধি চন্দন পুনি ছিটিল হৃদয়, নিদ্রাভঙ্গ হয় সত্য মূর্ছাভঙ্গ নয়, মূর্ছা পরি হরি যদি জাগিয়া উঠিল, প্রতিলোম কূপে যেন বৃশ্চিক ফুটিল, আখি যুগ সমর্পণ যেন জলধার, তৃতীয়া রাতুল বর্ণ হইল কান্তা ভার, অরুণে উঠিয়া স্রোতে রক্তবর্ণ হইল, পলাশ মঞ্জিটা বন পুষ্পবন হইল, রাতুল বসন্ত আর যত বনস্পতি, রাতুল যৌবক আর যত যোগী জাতি, সিন্ধু হিঙ্গল যতে মেঘবর্ণ হইল, সবে মাত্রে তোমার শরীর না ঘর্মিল, ঘরেতে আসিয়া ফিরি না করিয়া ডিট, একবারে হেনভাবে করে দিয়া পিঠ, এমতো বসন্ত খেলো তুমি সে নিষ্ঠুর, পরকর হইতে পরশে সে রান্দুর, দর্শন হেতু যোগী না দেখিয়া পুনি, দহিও মরিতে যোগী জ্বালিল আগুনি, হরগৌরী জানিয়া এসব বিবরণ, সত্তরে আসিয়া দেব কল্ল নিবারণ, উপদেশ দিলা উঠি গড়ের দুয়ারে, নৃপতির স্থানে আসি ভিক্ষা মাঙ্গিবারে, দ্বারেতে দেখিয়া যোগী লাগাইল কপাট, গড় হেঁটে রহিয়াছে না পাইয়া বাট, নৃপতির দূতে আসি না দিল সংবাদ, তে কারণে নৃপতি গুণেন্ত পরমাদ, দুঃখপাতি লিখিয়া পাঠাই তোমার স্থানে, জীবন মরণ এবে তোমার চরণে, এতেক শুনিয়া রানী স্বর্ণমসি আনি, নিজ করে লিখিলে দুঃখের কাহিনী। আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী পর্বে আমরা পত্রের উক্কর সুকে লই যাইবার বিবরণ থেকে পড়ব, যেটা এই পদ্মাবতী কাব্যের পিডিএফে 95 পেজে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।